আসসালামু আলাইকুম। ক্রাফট থেরাপির আজকের ভিডিওতে দেখাবো জোজে ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনের আনবক্সিং এবং রিভিউ। জোজের এই মেশিনটির দাম, ওয়ারেন্টি আর নগদ মূল্য ছাড়াও আর কিভাবে এই মেশিনটা আপনারা কিনতে পারবেন সেটা জানতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। ক্রাফট থেরাপির নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আমরা এখন সিঙ্গারের সারাপাড়া ব্রাঞ্চে আসলাম। আমি জোজের এই মেশিনটা কিনবো, তাই সিঙ্গার স্টাফ আমাকে এই মেশিনের সবকিছু বুঝিয়ে দিচ্ছিল। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম A6000R মেশিনটা কিনবো, যেটার আরপিএম হলো 5000, কিন্তু আসলে এটার আরপিএম হলো 4000। 5000 আরপিএম এর মডেলটা হলো A6000G, যেটা আপাতত স্টক আউট। আমি খুবই কনফিউজ ছিলাম যে কিনবো কিনা। অনেক চিন্তা ভাবনার পর ডিসিশন নিলাম যে 4000 আরপিএম আমার জন্যই যথেষ্ট। মেশিনের সবকিছু বুঝে নেওয়ার পর ব্রাঞ্চ ম্যানেজারের থেকে জেনে নিলাম যে ক্যাশ ছাড়া আর কিভাবে মেশিন কিনতে পারবেন, আর পাশাপাশি মেশিনের আফটার সেল সার্ভিসগুলো জেনে নিলাম। সারাবার ব্রাঞ্চ ম্যানেজার একেএম ফজলুল হক। বিভিন্ন প্রোডাক্ট আছে, ম্যাক্সিমাম হাউস হোল্ড প্রোডাক্ট। আপনারা সবই আমাদের থেকে নিতে পারবেন, নগদেও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে দুটো অফার আছে, একটা হলো ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, আসলে আমাদের কিস্তি নিতে পারবেন। ওই ক্ষেত্রে দুজন গ্যারান্টার লাগবে। ফুল সার্ভিস 1 বছর, আর ওই যে মোটর, তারপর যে সার্কিট বোর্ড, আবার ওই যে প্যাডেলের চাপটা কি বোর্ড থেকে, এগুলো মিলে 3 বছর আপনার। ওই ক্ষেত্রে আপনি টাকা দিয়ে সার্ভিস পাবেন। পরদিন মেশিনটা চলে এলো। মেশিনটা অনেক ভারী, বডির ওজন প্রায় 48 কেজি। মেশিনের সাথে দিল একটা পার্স বুক, মেশিন কভার, 4টা ববিন, একটা ববিন কেস, 10 পিস সুই, একটা ছোট স্ক্রুড্রাইভার, একটা বড় স্ক্রুড্রাইভার, আর ছিল 1/2 লিটার তেল। মেশিনের দাম 25,490 টাকা, আর ভ্যানের জন্য খরচ হয়েছে 300 টাকা। আমার আগের ভিডিওতে আমি ভুল ইনফরমেশন দিয়েছিলাম যে জোজে মেশিনগুলো মেড ইন জাপান, কিন্তু এই মেশিনগুলো মেড ইন চায়না। যাই হোক, এখন মেশিনের তেল ঢালার জন্য উপরের অংশটা এইভাবে তুলে নিচ্ছি। তেলের ট্যাঙ্ক থেকে এই সুতা আর এই অংশ দিয়ে তেল অটো মেশিনের সব জায়গায় যায়, আর মেশিনের সুই ভেঙে গেলে এই ম্যাগনেটের এখানে এসে জমা হবে। তেলের ট্যাঙ্কের লো আর হাই এর ব্যাপারটা হলো যে তেল লোতে আসলে আবার হাই পর্যন্ত তেল অ্যাড করে দিতে হবে। সবটুকু তেলই লাগলো। আমি ভাবছিলাম 1 বছর কোনো তেল লাগবে না, সব আশায় তেল ঢেলে দিল। মেশিনের প্লাগটা অন্যান্য মেশিনের প্লাগ থেকে একটু ডিফারেন্ট। এই প্রথম বাসার এই প্লাগটা আমার কাজে লাগলো। এখন পাওয়ার অন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই এলইডি লাইটের আলো খুবই উজ্জ্বল, আর এই ডিসপ্লের ডিজিটটা সবসময় এরকম ঘুরতে থাকে। ডিসপ্লের পাশে যে আপ ডাউন বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে স্পিড কন্ট্রোল করা হয়। এই মেশিনের লোয়েস্ট স্পিড হলো 200 আর হাইয়েস্ট স্পিড হলো 4000। এই মেশিনের সেলাইয়ের কোয়ালিটি, ভালো দিক বা খারাপ দিক সম্পর্কে ডিটেল ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর আপনাদের জিজ্ঞাসা লিখে জানান কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।